জেলা প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ মালদা রতুয়ার তৃণমূলের বিধায়ক সমর মুখোপাধ্যায়ের। রতুয়া ১ নম্বর ব্লকের মহানন্দাটোলা ও বিলাইমারি এলাকায় বন্যা দুর্গতদের ত্রাণ নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন তিনি। সমর মুখোপাধ্যায় বলেন, প্রশাসনের ভূমিকা আমি ভালো দেখছি না। প্রশাসন আমাকে বলছে এমন বন্যা তো কতই হয়। আমি খুব লজ্জিত এবং দুঃখিত। মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করব। মুখ্যমন্ত্রীকে বলবো, জ্যোতিবাবু যেমন একটা খুন হলে বলতো এমন তো অনেক হয়। মহানন্দাটোলা বিলাইমারি ৮০ থেকে ৯০ হাজার পরিবার জলমগ্ন, কোথাও শুকনো নেই। জ্যোতিবাবুর ভাষায় প্রশাসন বলছে এমন তো বন্যা অনেক হয়। ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ নিয়ে মিথ্যা কথা বলছে প্রশাসন। বন্যা দুর্গতদের ত্রাণ নিয়ে এভাবেই প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ জানালেন রতুয়া তৃণমূল বিধায়ক সমর মুখোপাধ্যায়। ত্রাণ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান লুৎফর রহমান। আর এই পরিস্থিতিতে কার্যত অসহায় রতুয়া ১ নম্বর ব্লকের মহানন্দাটোলা ও বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের ৩৪টি গ্রামের প্রায় ৭০ হাজার মানুষ। ত্রাণের দাবি জানাচ্ছেন তারা। একদিকে গঙ্গা, অন্যদিকে ফুলহার, এই দুটি নদী ঘেরা বিলাইমারি ও মহানন্দাটোলা গ্রাম পঞ্চায়েত এলাকা। একদিকে যখন চরম বিপদসীমার উপর দিয়ে বইছে গঙ্গা, প্রতিদিন বাড়ছে জল, অন্যদিকে চরম বিপদসীমা ছুঁই ছুঁই করছে ফুলহার নদীও। স্বাভাবিকভাবে গঙ্গার চর এলাকার জলমগ্ন হয়ে রয়েছে ফুলহার ও গঙ্গা নদীর জলে। প্রশাসনের ভূমিকা আমি ভালো দেখছি না। প্রশাসন আমাকে বলছে এমন বন্যা তো কতই হয়, যেমন জ্যোতিবাবু একটা খুন হলে বলল এমন তো অনেকই হয়। জেলা প্রশাসন বলছে এমন বন্যা তো অনেকই হয়। আমি খুব লজ্জিত, দুঃখিত। মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব। বলছি, আপনি একজন তৃণমূল বিধায়ক, শাসক দলের বিধায়ক, আপনাকে প্রশাসনের কোন কর্তা এই ভাষায় কথা বললেন? যাই হোক, প্রশাসন বলল, কারো ব্যক্তিগত নাম বলে লাভ নাই। যারা আপনাকে এই ভাষায় কথা বললেন যে এইরকম বন্যা তো অনেক হয়, তাদের বিরুদ্ধে কি মুখ্যমন্ত্রীর কাছে নালিশ জানাবেন? অবশ্যই জানাবো। কি বলবেন মুখ্যমন্ত্রী? বলবো, এই কথাটাই বলবো যে জ্যোতিবাবু যেমন একটা খুন হলো, জ্যোতিবাবু বললেন এরকম তো অনেক হয়, সেরকম মহানটোলা বিলাইমারি বন্যা কাটাহাতিরা ৮০-৯০ হাজার লোক বন্যা কবলিত। এখানে বললাম তো দুটো হায়ার সেকেন্ডারি, একটা হাই স্কুল, ৩৯টা প্রাইমারি, MSK, মহানটোলা বিলাইমারি অঞ্চল জলের তলায়, অঞ্চল অফিস, হসপিটাল জলের তলায়, কারো বাড়ি শুকনো নাই। এখন জ্যোতিবাবুর ভাষা, জ্যোতিবাবু যেমন বলেছিলেন এমন অনেকই হয়, সেরকম জেলা প্রশাসন বলছে এরকম বন্যা অনেক হয়। জেলা প্রশাসনের কোনো রকম হেলদোল নাই। আমাকে জেলা প্রশাসন থেকে বলা হলো যে ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ কাটাহাদিয়ারা হাই স্কুলে আছে, যে দেখলাম সর্বৈব মিথ্যা, কেউ আসেন। প্রায় ৮০ হাজার লোক সংখ্যা এখানে। মহানটোলায় ১০ হাজার পরিবার, বিলাইমারিতে ৭ হাজার পরিবার, এই ১৭ হাজার পরিবার জলের তলায়। বন্যার পরিস্থিতি খুব খারাপ, আরও জল বাড়ছে। আমার গোটাই গ্রাম পঞ্চায়েত জলের তলায় ডুবে গেছে। মানে রাস্তাঘাট টোটাল বিচ্ছিন্ন হয়ে গেছে, নৌকা পারাপার করতে পারছি না, মানে সব ছোটো ছোটো নৌকা, এবং জলের স্রোত খুব বেশি। মানে যেহেতু আমাদের গঙ্গা এবং ফুলহর দুটোই পার্শ্বাপার্শ্বী হয়ে গেছে, প্রায় এখানে ১ থেকে ১.৫ কিলোমিটারের মানে তফাতে আছে, এবং সব গ্রামেই জল হয়ে গেছে, এবং মানুষজন আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। কোন গ্রাম, কতগুলো গ্রাম আছে আপনার পঞ্চায়েতে? আমার এইখানে প্রায় ১৫টি গ্রামই জলের তলায়। বলছি, সরকারি যে ত্রাণ, সেই ত্রাণ কি পাচ্ছেন? পর্যাপ্ত পরিমাণে আসছে? না, আমাদের সরকারিভাবে যে ত্রাণটা দিয়েছে সেটা আমাদের পর্যাপ্ত পরিমাণের না, তবে দিয়েছে, এবং বিডিও সাহেব বলেছেন যে আরও দিব, কিন্তু দিচ্ছে না, অল্প অল্প করে দিচ্ছে আর কি। কত পরিবার বাস করে আপনার পঞ্চায়েত এলাকায়? প্রায় ৭ হাজার। ত্রাণ কতটা পেয়েছে? ত্রাণ এখন পর্যন্ত আমি ২,০০০ পলিথিন পেয়েছি এবং ১৩০ কুইন্টাল চাল। বলছি, এই ত্রাণ দিয়ে কি মানুষকে সামাল দেওয়া সম্ভব? না, আমরা সামাল দিতে পারছি না, এবং আমরা কাউকে দিচ্ছি তো আর কোনো মানুষ বলছে আমাকে দিল না, মানে আমাদের অভিযোগটা করছে, এবং আমরা আবার বিডিও সাহেবের কাছে অভিযোগ জানাচ্ছি। মানে কিছু লোককে আমরা দিতে পেরেছি এখনও। কি চাইছেন পর্যাপ্ত ত্রাণের? আমরা চাইছি যে আমাদের ৭ হাজার মানে পলিথিন দেওয়া হোক, এবং শুকনো খাবার, যে চিড়া, গুড় এবং আরও শুকনো প্যাকেট করে আমাদের দেওয়া হোক, এটা আমরা চাইছি, এবং গোখাদ্য, আর আমরা পার হেড 10 কেজি করে চাল, এটা চাইছি।